নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত জানাই। এক সপ্তাহেরও বেশি সময় ধরে প্রবল বর্ষা হয়ে গেল। এই সময় আপনার ছাদে বা আপনার বাগানে প্রচুর গাছ রয়েছে। কিছু গাছ অতিরিক্ত জল সহ্য করতে পারে, আবার কিছু গাছ একদমই জল সহ্য করতে পারে না। যে সমস্ত গাছ জল সহ্য করতে পারে তাদের নিয়ে তেমন অসুবিধা নেই, কিন্তু বেশি অংশই গাছ যে আপনার জল সহ্য করতে পারে না তাদের অনেক অসুবিধা দেখা দেয় এবং গাছের শিকড় পচতে শুরু করে এবং গাছের আস্তে আস্তে মৃত্যু ঘটে। এই সময় আপনার গাছগুলিকে মৃত্যুর হাত থেকে রক্ষা করার জন্য আপনি কি করবেন? আপনি পুরো ভিডিওটি দেখুন। আমি আমার বাগানে এই সমস্ত গাছের পরিচর্যা আমি করছিলাম, মনে করলাম আপনাদের একটু ভিডিও করে দেখাই, সেই কারণে আমি ভিডিও করছি। আপনারা পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের উপকারী হবে। আসুন আমরা দেখি। বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে। এই সমস্ত এত গাছ সব কিন্তু আমার ছাদেই রয়েছে। এই সমস্ত গাছগুলি আমি সব যে শেডের তলায় নিয়ে যেতে পেরেছি তা কিন্তু নয়। বর্ষার সময় কিছু কিছু গাছ অতিরিক্ত জল অবশ্যই সহ্য করতে পারবে। যেমন ধরুন এই যে জবা গাছ একটু জল বেশিই পছন্দ করে। দেখুন এই বর্ষাতে বেশ নতুন নতুন পাতা ছেড়েছে, কিন্তু আপনি এই দেখুন এই যে চন্দ্রমল্লিকা গাছ, এই চন্দ্রমল্লিকা গাছে কত ক্ষতি হয়েছে। আমি অলরেডি এই যে পাতার ওপরে স্পট দেখতে পাচ্ছেন, হলুদ হলুদ স্পট দেখতে পাচ্ছেন, আমি কিছুক্ষণ আগেই আমি স্প্রে করেছি, কিন্তু ভাবলাম আপনাদের ভিডিও করে দেখাই। এই দেখুন এই যে চন্দ্রমল্লিকা গাছে দেখেছেন পাতার উপরে সব কালো কালো ছোপ তৈরি হয়েছে। এগুলি একেবারে কচি পাতা ছিল, কিন্তু এই ধরনের ছোপ তৈরি হওয়ার কারণ হচ্ছে গাছের গোড়ায় অতিরিক্ত জল বসে গেছে, ফলে গাছটি প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু আশেপাশের গাছগুলি সুস্থ আছে। সব গাছ যে ক্ষতিগ্রস্ত হবে তা কিন্তু নয়। এই গাছে কিংবা এই ধরনের এই যে জারবেরা গাছ দেখতে পাচ্ছেন, এই যে জারবেরা গাছের এই যে পাতার কিনারা দেখুন একটু পচা পচা ভাব তৈরি হয়েছে। এখনই যদি আপনি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু এই সমস্ত গাছের ক্ষতি হতে পারে। এই ধরনের প্রবলেমের হাত থেকে আপনাকে রক্ষা পেতে ফাঙ্গিসাইড অবশ্যই ব্যবহার করতে হবে। এখানে আমি আপনাদের জন্য বেশ কয়েকটি ফাঙ্গিসাইড আমি যেগুলি ব্যবহার করি তার ভেতরে বেশ কিছু আমি নিয়ে এসেছি। আপনারা অনেকেই এই সাব ফাঙ্গিসাইড ব্যবহার করেন। এখানে এই যে দুটি লুজ প্যাকেটে আপনি ফাঙ্গিসাইড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্লু কপার আর এটি হচ্ছে M45। আপনার বাগান করার জন্য সব যে আপনার প্যাকেট ধরে ফাঙ্গিসাইড কিনে আনতে হবে তা কিন্তু নয়। এই যে ব্লু কপার এর দাম অনেক এবং M45 এটি একটু কম দাম হলেও এটিরও বেশ দাম আছে। আপনারা বড় সারের দোকান থেকে এগুলি লুজ কিনে আনতে পারেন, 50 গ্রাম কিংবা 25 গ্রাম এইভাবে আপনি কিনে আনতে পারেন। এখানে আমি একটা ছোট স্পেয়ারে এই বোতলে আমি জল নিয়ে নিয়েছি। এখানে অল্প করে এই M45 আপনি মেশান। তার কারণ আপনার গাছের পরিমাণ কম এবং সেই স্বল্প পরিমাণ গাছে আপনাকে প্রচুর পরিমাণে ফাঙ্গিসাইড দেওয়ার প্রয়োজন নেই। আপনি এরকম একটি স্প্রেয়ারে 2 থেকে 2.5 চামচ পরিমাণ M45 মিশিয়ে, এই যে আমার এই যে জবা গাছটিতে এই দেখুন একটি কুঁড়ি হঠাৎ করে যেন পচে গেছে। তার কারণ অতিরিক্ত জল বসার কারণে এই গাছের শিকড়ের একটু ক্ষতি হয়েছে। যাতে গাছটি খুব দ্রুত রিকভার করতে পারে এবং গাছে যাতে কোনো প্রবলেম না হয়, সেই কারণে আপনাকে করতে হবে কি, ভালো করে এই M45 আপনি মিশিয়ে নিয়ে স্প্রে করে দিন। গাছে এই ধরনের পাতার কিনারাগুলি অল্প অল্প করে একটু পচে পচে আসছে, সেই সমস্ত গাছ খুব দ্রুত রিকভার করবে এবং গাছ সহজে আপনার নিজের ছন্দে ফিরে আসতে পারবে। সকালে কিংবা বিকালের দিকে যদি আপনি শুকনো ওয়েদারে যদি আপনি স্প্রে করেন তাহলে খুবই ভালো।
এবং অতিরিক্ত যে জল স্প্রে করার পরে অতিরিক্ত যে জলটি থাকে সেই জলটি আপনি যদি গাছের গোড়ায় যদি অল্প করে দিয়ে দেন তাহলে খুব উপকার হয়। বর্ষার ঠিক পরেই যদি আপনি গাছের পরিচর্যা করেন তাহলে দেখবেন খুব সহজেই গাছ আপনার রিকভার করবে। আর এই সময় গাছে যদি আপনি শুধুমাত্র সাব পাউডার স্প্রে করেন তাহলে সেই উপকার কিন্তু আপনি দেখতে পাবেন না। আপনাকে আইদার দিতে হবে ব্লু কপার অথবা আপনাকে দিতে হবে M45। M45 দিলে সবচেয়ে ভালো হয়। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের খুব উপকারে লাগবে। যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই ভিডিওটি পুরোটা দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, নমস্কার।